সেই ওই তো সেই এবং ব্লক যা আছে আপনাদের সামনে ওগুলোকে আপনারা খোলার ব্যবস্থা করুন, কারণ হেলিকপ্টারের হাওয়া আপনাদের ছাতা কিন্তু সাদরপুর মাঠ পেরিয়ে যাবে। আপনারা আপনাদের ছাতাটা বন্ধ করুন। আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের এই নির্বাচনী জনসভায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মধ্যে উপস্থিত হলে আমরা পরে অভিজ্ঞতা তো হলো আর নিয়ে বেরোবেন না, জন্যই পায় না বাইক হয়ে গেছে।